নতুন ইউটিউবারদের কাছে সবথেকে বড় একটা সমস্যা হচ্ছে ভালো মানের মাইক্রোফোন না থাকা। তার জন্য আপনারা ভালো কোনো ভিডিও বানাতে পারেন না। এই সব প্রবলেমের জন্য চলে এসেছে হ্যাবিট M83, যেটা কিনা মাত্র 450 থেকে 500 টাকার মধ্যে আপনি পেয়ে যেতে পারেন এবং এর সাউন্ড কোয়ালিটি শুনলে আপনি নিজেই হয়তো অজ্ঞান হয়ে যেতে পারেন। কিন্তু ভাই, অজ্ঞান হলে কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো চলুন সরাসরি রিভিউতে চলে যায় আর আনবক্সিং তো